আজ মহাসপ্তমী, আজ আমাদের মিলিত প্রার্থনা আয়াতু বরদে দেবী, বেদ বেদান্ত পূজিতা হে দেবী তুমি এসো। আজ চতুর্দিকে অপৌরুষ দুর্গতি, তাই আজ চাই পৌরুষ, আজ চাই মনুষ্যত্ব বীরত্ব। হে মুক্তি স্বরূপিণী শক্তিদায়িনী দেবী, তুমি আমাদের শক্তি দাও, চরিত্র দাও। আনো দেবা পৃথিবী দৈবেন জানেন মাতাং মহাবাবরজম, ও মহনীয়া দেবী পরা প্রকৃতি, তোমার সুমহান ঐশ্বর্য নিয়ে তুমি এসো। তোমার অসীম শক্তিময়ী করুণায় সমাজের সকল দুর্গতি দুর্মতি অসাম্য বৈষম্য দূর করো হে করুণাময়ী। দশ হাতে দশ অস্ত্র নিয়ে অশুভ শক্তি অসুরকে পদানত করে দাঁড়িয়ে আছে সুরলোকের দেবী। দেখে দেখে আশ মেটে না আমাদের, দেবী আমাদের জগন্মাতা। মায়ের চোখের দিকে তাকিয়ে দেখো, আজ সারা বছরের যাপিত জীবনে কত রকমের কষ্ট আমাদের, কত খামতি, কত যন্ত্রণা, কত কান্না। মাঝে মাঝে মনে হয় না প্রাণ নেই, জীবনকে টেনে হিঁচড়ে বয়ে নিয়ে চলেছি যেন, উফ আর পাচ্ছি না। এই হতাশা আর অন্ধকারের সময় মা এসে দাঁড়ান কল্যাণ রূপে, আমাদের নিষ্প্রাণ মনে প্রাণ সঞ্চার করেন মাতৃরূপা কল্যাণী। সর্বচরাচরময়ী শক্তিরূপা হে দেবী, শক্তিরূপে ঐশ্বর্যরূপে প্রাণরূপে তুমি সর্বজীবে সর্বভূতে প্রতিষ্ঠাতা। দেবী জনিত্রিয়জি জানাত, ভদ্রা জনিত্রিয়জি জিনাত। হে দেবী, তুমি শুধু কল্যাণী নও, তুমি পরাশক্তি রূপিণী। তোমার মহিমময় অনন্ত শক্তি দিয়ে তুমি আমাকে জাগ্রত করো। এই দেখো, এই সপ্তমীর পূজাবেদিতে আমার ভেতরের অন্ধকার অসুর নত জানু হয়েছে তোমার পদতলে। তার আসুরিক স্পর্ধায় বলতে চাইছে, শক্তি দে, আলো দে, প্রেম দে, বর দে রাক্ষুষি, বর দে, বর দে, বর দে দেবী বর দে।